সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা ককাটেল পাখির খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে অনেক সময় ককাটেল পাখি ক্রস মিটিং করে। তো এই ক্রস মিটিং থেকে আনফার্টাইল ডিম চলে আসে। এই ক্রস মিটিংকে কিভাবে দূর করা যায় বা এর জন্য করণীয় কী, সেই বিষয়গুলো সম্বন্ধে আমরা একটু জানব। সেই সাথে আমি আপনাদের আজকে এটা কিভাবে দূর হয়, এর দূর করার পরে এটা কি আদৌ দূর হয় কি না, সেই বিষয়ে আপনাদের প্রুফ দিব। আশা করি আপনারা ভিডিওটির শেষ পর্যন্ত থাকবেন। প্রথমে বলে নেই যে এখানে আপনারা দুইটি পাখি দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে অ্যালবিনো রেড আই, যেটা হচ্ছে মেল, এবং অপরটা হচ্ছে লটিনো ফিমেল। তো যখন আমার এই অ্যালবিনো মেলটা আমি ফার্স্ট জোড়া দিয়েছিলাম সেম এজের একটি অ্যালবিনো ফিমেলের সঙ্গে, জোড়া দেওয়ার পরে বেশ কয়েকবার এরা ডিম দিয়েছিল, কিন্তু যে প্রবলেমটা হয়েছিল সেটা হচ্ছে যে মেলটা ঠিকভাবে মেটিং করতে পারে না, তার মানে ক্রস মিটিং করতো। পরবর্তীতে এই মেলের বিভিন্ন ধরনের ভিটামিন কোর্স করার পরেও সেম প্রবলেমটাই ছিল। পরবর্তীতে আমি যে কাজটা করেছি, অ্যালবিনো রেড আই মেলটার সঙ্গে আমার এই লটিনো ফিমেলটার জোড়া করেছিলাম। এখানে একটু বলে রাখি যে আপনারা দেখতে পাচ্ছেন যে লটিনো যে ফিমেলটা, এই ফিমেলটার বয়স তুলনামূলকভাবে অ্যালবিনো মেলটার চেয়ে 2 থেকে 2.5 বছরেরও বেশি। আমরা অনেক সময় বলে রাখি বা বলি যারা ককাটেল পাখি পালি যে বয়স দুটারই সেম দিতে হয় বা সেম বয়সের জোড়া দিতে হয়, নইলে হয় প্রবলেম হয়। আসলে এটা ডিপেন্ড করে হচ্ছে পেয়ারের উপরে। পেয়ার যদি মেলকে অ্যাকসেপ্ট করে অথবা মেল যদি ফিমেলকে অ্যাকসেপ্ট করে ভালোভাবে, তাহলে মনে হয় না যে বড় ধরনের কোনো প্রবলেম হবে। এর আমি আজকে আপনাদের প্রুফও দেখাবো যে এই জোড়া দেওয়ার পরে এই মেলের যে ক্রস মিটিং করার যে প্রবলেমটা ছিল সেটা ইনশাল্লাহ দূর হয়েছে। পরবর্তীতে আমি এই পেয়ারটাকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছিলাম। রাখার পরে আমি দেখলাম যে আলহামদুলিল্লাহ এর যে ক্রস মিটিং করার যে প্রবলেমটা ছিল সেটা দূর হয়ে গেছে, এবং ফার্স্ট মিটিংয়েই এরা 2টা ডিম দিয়েছে। আলহামদুলিল্লাহ 2টা ডিমেই ফার্টাইল। আমি আপনাদের সেই প্রুফটা দেখাবো। আমি আবারও বলে রাখতেছি, যারা, এটা আমার বাস্তব অভিজ্ঞতা, আমি আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনার চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। হয়তোবা আপনাদের যাদের এরকম প্রবলেম আছে, তাহলে আপনারা এই প্রবলেম থেকে আপনাদের প্রবলেম আর থাকবে না। তো আমি এখন আপনাদের দেখাচ্ছি যে এর যে 2টা বেবি আমি পেয়েছি, সেই বেবি 2টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ আমি এদের ফার্স্ট ব্রিডিংয়েই 2টা ডিম পেয়েছিলাম, যে 2টা ফার্টাইল ছিল, এবং 2টা বেবি পেয়েছি। বেবি 2টা হচ্ছে লটিনো। আপনারা
এদের জন্য দোয়া করবেন। এবং আমার এই ভিডিওটি দেখার পরে যে সকল ভাইরা আপনারা ককাটেল পালেন, যদি এই টেকনিকটি অ্যাপ্লাই করেন, আশা করি আপনারা উপকৃত হবেন। এবং পরবর্তীতে আমি আরও নতুন প্রবলেম এবং সমাধান, সেই সাথে প্রুফ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনাদের যাদের আমার এই ভিডিওটা ভালো লাগবে তারা লাইক দিবেন, সেই সাথে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।